রানু ভাই কই? রানু ভাই পিকনিক খাচ্ছে নাকি? হ্যাঁ, পিকনিক খাচ্ছে। কই এটা তো একটা করে দিয়েছে, দুটো করে দিয়েছেন, টপ কই দিয়েছেন? মাদুল ভাই টপ মারেন নাই? টপ নাইদ ভাই কি করতেছেন? কি কাজ? রডের কাজ। আর কি কাজ? এদিকে আসেন। হ্যাঁ, ওইদিকে আসেন, এই সামনে আসেন। বলেন ওটা কি কি কাজ করতেছেন? লিফটে শাটার করলাম, আর কি করলাম, গেট দিয়ে বোর্ড লাগাইলাম। এটাই কাল ঢালাই হবে? আজকে সারা দিন কি কি কাজ করলেন? সারাদিন ঠেলা ঠুলে দিলাম, হ্যাঁ, কোবলা মারলাম, আর কলক দিলাম, কলমের রিং বান্ধিছি, হ্যাঁ, লেভিং দিছি। এটা কাল ঢালাই হবে নাকি? জি, আঙ্কেল এই যেটা কিন্তু রাখিয়ে দিলাম, বুঝছেন? ইনশাআল্লাহ আমার শুদ্ধ। হ্যাঁ, আপনার কি মতামত বলেন তো, কাজ কেমন লাগলো? আজকে কাজটা মোটামুটি ভালোই হয়েছে ইনশাআল্লাহ। এই যাবৎ কাজ যাবত কাজ প্রথম থেকে শুরু করে যে সমস্ত কর্মচারী ভাইয়েরা বা কর্মকর্তারা কাজ করছেন খুব সুন্দর সন্তোষজনক। মানে আপনি স্যাটিসফাই নাকি? ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বলেন তো কাজটা কে করলো? কাজটা হলো এটা মাহিদুল ইসলাম কন্ট্রাক্টর হিসেবে কাজ করছেন। উনি যে সমস্ত শ্রমিকদেরকে কাজ করাচ্ছেন সব প্রত্যেকেই দক্ষ এবং কাজের প্রতি তাদের যথেষ্ট পারদর্শিতা আছে। এরপর যুদ্ধবতী সময় পর্যন্ত যে কাজগুলো করেছেন সন্তোষজনক, সন্তোষজনক এবং একজন নির্ভরযোগ্য কন্ট্রাক্টর হিসেবে কাজ করা হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এই হচ্ছে আমাদের মাইদুল ভাই, যিনি টোটাল কাজটা করতেছেন।